হ্যালো প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু ভিডিও ক্লিপস নিয়ে কথা বলার জন্য। মানুষের করা অনেক স্টানই আমরা দেখেছি, কিন্তু পাখিদের করা স্টান আমরা কজনই বা দেখেছি। এই পাখিটি তার অসম্ভব স্কেল দেখিয়ে পানির উপর কি সুন্দর স্টান করতেছে, সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এই মাছটির শরীর ট্রান্সপারেন্ট আয়নার মতো এক পাশ থেকে অন্য পাশে দেখা যায়। মাঝের মাঝখানের কাঁটাটিও সম্পূর্ণরূপে দেখা যায়। 2-1 সপ্তাহ পেরোলেই এদের শরীর আর ট্রান্সপারেন্ট থাকে না। এখন যেমনটা দেখতে পাচ্ছেন এমনটা হয়ে যায়। এই দুইটি মাছের খুনসুটি দেখতে সত্যি অমায়িক। এই মাছটি হলো রাক্ষসী মাছ, চোখের পলকে শিকার করে নেয়। নিশ্চয়ই আপনি খেয়াল করতে পারেন নাই। চলুন স্লোমোতে দেখে আসি। এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।